কেমন হয় যদি সিএটি টিভির সার্কিট আপনারা বাজার থেকে কিনে আনেন, কোনো একটি পিকচার টিপের সাথে যদি কানেক্ট করার চেষ্টা করেন, তখন যদি দেখেন যে আপনাদের সেই সিএটি টিভির এত টাকা দিয়ে আপনি টিভির সার্কিটটি কিনে আনলেন, সেটি একদম পাওয়ার ডেড হতে পারে, স্ট্যান্ড বাই সমস্যা, এরকম হতে পারে নানান ধরনের সমস্যা। এরকম সমস্যা হলে জানি আপনাদের অনেক মন খারাপ হবে। ঠিক তেমনই আমি একটি নতুন সার্কিট বাজার থেকে কিনে আনার পর পিকচার টিউবের সাথে যখন কানেক্ট করলাম, দেখতে পেলাম স্ট্যান্ড বাই সমস্যা, প্রথমে দেখলাম পাওয়ার সমস্যা। এগুলো আপনারা দেখে আসবেন, আগের ভিডিওতে আলোচনা করছিলেন, আপনারা দেখার চেষ্টা করবেন। অনেকেই আছেন ভিডিও কিন্তু আপনারা দেখেন না, ওটার ভিতরে অনেক গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো না শুনলে আপনারা অনেক কিছু মিস করবেন। অবশ্যই সেটা দেখে আসবেন। সবার কাছে একটি অনুরোধ, কথা ছিল আর ভিডিও তৈরি করব না, কিন্তু আপনারা বেশি বেশি আমাকে অবশ্যই উৎসাহ দিবেন। অনেকের রিকোয়েস্টের জন্য আবারও ভিডিও নিয়ে আসলাম আমি আলামিন। সম্পূর্ণ জুড়ে থাকবো, ভিডিওটির সাথেই থাকবেন। আশা করি ভিডিওটি টেনে টেনে দেখবেন না। চলুন তাহলে ভিডিওর প্রসেসটি শুরু করা যাক। ফিরে আসলাম মূল ভিডিওটির অংশে। ভিউয়ার্স, এই সার্কিট নিয়ে আমি আলোচনা করছিলাম বেসবোর্ড কীভাবে লাগাতে হয়, পাশাপাশি ফ্লাইব্যাক এবং সার্কিট নিয়ে আপনারা যে ছোট ছোট সমস্যার সম্মুখীন হতে থাকেন, যে নতুন সার্কিট লাগাতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হন। তো এটা আমি হয়েছি, তাই অবশ্যই আগের ভিডিওটা দেখে আসবেন, তাহলে এরকম সমস্যার সম্মুখীন হলে আপনারা সব কিছু সলভ করতে পারবেন। আজকের বিষয়টি হলো আমরা সব কিছু সেটিং করছিলাম, আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এখন আমরা স্ক্রিনে কিছু বিষয় দেখাবো যে আমরা নতুন সার্কিট লাগাতে গেলে অনেক কিছু ফ্যাক্টরি সেটিং করতে হয়, অনেক কিছু আমাদের ঘুরোতে ফিরেতে হয়, ভার্টিক্যাল হরিজন্টালে অনেক লাইন উল্টো থাকে, ছবি দিক বিলে আসে না, লেখা উল্টো থাকে। তো এগুলো কীভাবে সমাধান করতে হয় আজকে মূলত তাই নিয়ে ভিডিওটি। তো আশা করি সাথেই থাকবেন। এখন আপনাদের স্ক্রিনের সাথে পরিচয় করাবো। তো এখন আপনাদের স্ক্রিনটি দেখাতে চাই। তো স্ক্রিনে আমাদের কী কী সমস্যা দিচ্ছে এবং আমাদের কিছু ছবিতে সমস্যা এবং বড় ছবি হয়ে গেছে, সেগুলো ছোট করব, পাশাপাশি আমরা ফ্যাক্টরি সেটিং করব। আমাদের সাথেই থাকবেন। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পেলেন যে আমাদের ছবিটি কিন্তু সম্পূর্ণ বড় আসছে এবং লেখা কিন্তু উপরে লেখা নিচে আসছে। এগুলো এখন কিভাবে আমরা পিকচারটি আমরা ছোট করব, এই জন্য অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের ফ্লাইব্যাকের পাশে একটি কানেক্টর রয়েছে। এখান থেকেই মূলত আমাদের ভার্টিক্যাল হরিজন্টালের যে ফোকাসিং যে আমাদের পর্দাটা, সেটা কিন্তু আমরা এখন এখান থেকে ছোট করব। তো এখন আমরা এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে কানেক্টরটা, এই কানেক্টরটা আমরা এখন প্রথমে এবং পিছনে লাগালে আমাদের কিন্তু ছবি কিন্তু ছোট বড় আসবে। এটা আমরা এখন করে নিব। এরপর যদি না হয় তাহলে আমরা ফ্যাক্টরি সেটিং করব। সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পিছনে একটু নিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন পিছন দিকে আমাদের কমবে এবং সামনের দিকে বাড়বে। আমাদের T3 এবং T4 5 পর্যন্ত দেওয়া আছে। তো আমরা একটি লাইন একটা পিছে আমি একটি আগুই দিলাম। তো একটির পিছনে আমরা দিলাম। এখন দেখব স্ক্রিনটা আমাদের কীরকম। তো আবার পুনরায় আমরা লাইন দিব, আর অবশ্যই সিরিজ লাইন ব্যবহার করবেন। আর আগের ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখে আসবেন কিভাবে এতগুলো সমস্যা হলো আর কিভাবে সলভ করতে হয়, তাহলে নতুন কিছু ধারণা পেয়ে যাবেন। অবশ্যই দেখে আসবেন। অনেকের অজানা ও অনেক সমস্যা সেখানে দেখা দিছে, অবশ্যই ভিডিওটা দেখে আসবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটু লেখা একটু আমাদের আসছে। দেখতে পাচ্ছেন আমাদের লেখা কিন্তু একটু আসছে, যেহেতু সিরিজে, সেই জন্য একটু সমস্যা হচ্ছে। তো আমরা আরেকটা পিছন দিকে দেব, আরেকটা যে সংযোগ আছে সেটার পিছনে আমরা দেব। এখন T2-তে দিয়ে দেখব যে আমাদের কীরকম আসে। তো অনেকের আছে এরকম সিরিজ জ্বলে, এটা কোনো সমস্যা নেই, এটা কারণ অতিরিক্ত পর্দা বড়, এই জন্য। তো এখন আমরা T2-তে দিব, T2-তে দিব। এই T2-তে আমরা এখন কানেক্ট করব, পুনরায় আবার দেখব আমাদের কি অবস্থা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্ক্রিনটি কিন্তু ছোট হচ্ছে না, বরং কিন্তু এইখান থেকে দেখতে পাচ্ছেন 5 থেকে কমে যাচ্ছে। তার মানে এটা আমাদের ফ্যাক্টরি সেটিং করা লাগবে 100%। আপনাদের যদি এখানে যদি দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে যদি ছোট করি, আমরা T5 দিব প্রথমে, এরপর যদি না হয় T4 দিব এবং সর্বশেষ আমরা কমাতে থাকবো। দেখতে পারবেন যে আমরা উপর থেকে কিন্তু কমছে না। যখন দেখবেন উপর থেকে কমছে না, তখন অবশ্যই আপনারা T4 অথবা T5-এ রেখে আপনারা অবশ্যই সেটা কনফার্মভাবে ফ্যাক্টরি সেটিং করে নেবেন। তো এখন আমি যে কাজটি করব সেটি এখন T4-এ রাখবো, 5-এ রাখলে বেশি বড় হয়ে যাবে। তো T4-এ রাখবো। 4-এ রাখার পাশাপাশি আমরা পুনরায় আবার লাইন দিব। লাইন দেওয়ার পর আমরা ফ্যাক্টরি সেটিং করব রিমোট থেকে। তো ফ্যাক্টরি সেটিং কিভাবে করতে হয় আগেও ভিডিও দেওয়া আছে। তো এখন পুনরায় আবার আপনাদেরকে দেখাবো। এই জন্য আমাদের এখন রিমোটটি চাপতে হবে। তো রিমোট দুই প্রকার, কিন্তু আমাদের রিমোট থেকে দুই প্রকারে কিন্তু করা যায় ফ্যাক্টরি সেটিং। একটি হলো মেনু চেপে, আর একটা হলো আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটি ছিদ্র আছে। তো এই ছিদ্রটি প্রেস করলেই কিন্তু আমাদের একটি মেনু আসবে।
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ভলিউম উঠাইছি, দেখতে পাচ্ছেন ভলিউম লেখাটা কিন্তু উল্টো বিলে আছে, এটা আমাদের কিন্তু নিচে আসার কথা। তো যাই হোক, আমরা এখন পর্দা কীভাবে লেখা উপরে নিচু করতে হয়, এটা হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে ইউব কয়েল আছে, তো ইউব কয়েলটি লাইনটি সংযোগ ঘুরোতে হবে। তো এটা পরে দেখাচ্ছি। আমরা এখন যে আমাদের এখানে যে আছে কি বলে এটা ফ্যাক্টরি সেটিং আছে, এখন আমরা ফ্যাক্টরি সেটিং করে আমরা এখন এটা কমাবো। তো ভিউয়ার্স, আমরা এখানে এই যে ছিদ্রটি আছে দুইটি প্রেস করার পর আমাদের যে এই ফ্যাক্টরি সেটিং এই যে লেখাটা আসবে, এখানে প্রথম যে আমাদের এখানে চিনে না ক্যামেরায়, আপনাদের টিভি দিয়ে দেখবেন প্রথমের যে বিষয়টা সেটি হলো আমাদের ডানে বামে করা যায়। পরে আমাদের এখানে স্ক্রিন ছোট বড় করে, এর নিচেরটা হলো আমাদের শুধু উপরেরটা ছোট বড় হবে, এর নিচেরটা আমাদের উপরেরটা শুধু আমাদের ছোট বড় হবে। তো আমরা এখন প্রথম যেহেতু করব না, আমরা এখন যে দ্বিতীয় নাম্বার এটা আমরা কিছু হাইট কমাবো, তো এই জন্য আমরা নিচে আনবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ছোট হয়ে যাচ্ছে, দেখছেন কিনা দেখেন, এই যে ছোট হয়ে যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু উপর থেকে কিন্তু কমছে, এখন আবার বাড়াচ্ছি, এই যে দেখেন আমাদের কিন্তু বাড়ানো শেষ। পুনরায় আমরা এখন আবার এটা আমরা দুইটি পেজ করবো, এখানে দুইটি পেজ করলে কিন্তু আমাদের ফ্যাক্টরি সেটিংটা কিন্তু চলে যাবে। তো ভিউয়ার্স পুনরায় এখন আমরা আবার চেষ্টা করতেছি, দেখবো আমাদের লেখাটি নিচে আসছে কিনা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমাদের কিন্তু লেখাটি কিন্তু আমাদের ঠিক জায়গায় আসছে, আমাদের উপরে লেখাটাও কিন্তু ঠিক জায়গায় আসছে আর নিচেটাও ঠিক জায়গায় আসছে। আগে কিন্তু আমাদের ভিতরে ঢুকানো ছিল আর উপরেটাও কিন্তু উপরে আমাদের ঢুকানো ছিল। তো এখন যে বিষয়টি আমাদের দেখতে পাচ্ছেন যে লেখা কিন্তু আমাদের উল্টো আসছে। দেখতে পাচ্ছেন ভলিউম থাকা কথা আমাদের যেদিকে সেদিকে কিন্তু নাই ভিউয়ার্স। তো আবার দেখতে পাচ্ছেন আমাদের ভলিউম লেখা কিন্তু আগের জায়গায় নাই। তো দেখতে পাচ্ছেন ভলিউম লেখা কিন্তু আগের জায়গায় নেই, আমাদের উল্টো আসছে। তো এই উল্টো আসলে আপনারা যে কাজটি করবে, হরিজন্টাল ভার্টিক্যাল যে লাইনটি আছে সেটা কিভাবে ঘুরাতে হয় এই নিয়েও ভিডিও আছে, তারপর আপনাদের দেখাচ্ছি। আর এটার সাথে অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলাম এই টিভিটার সাথে, সেটাও আপনারা ভিডিও দেখে আসবেন, তাহলে আপনাদের অভিজ্ঞতা বেড়ে যাবে। এটা আমাদের কিন্তু আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওগুলো দেখে আসবেন ভিউয়ার্স, তাহলে কিন্তু এই কাজগুলো আপনারা শিখতে পারবেন না। অনেক কষ্ট করে কিন্তু আপনাদের জন্য ভিডিও তৈরি করছি, অনেক ব্যস্ততা থেকেও, তাই অবশ্যই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। আর আপনারা বেশি বেশি উৎসাহ দিলে কিন্তু আমাদের আরও উৎসাহিত বাড়ে, এজন্য বেশি বেশি সামনে আরও ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো বেশি বেশি উৎসাহ দিন আর অবশ্যই ভিডিওটি একটু যদি দেখুন আর পাশে থাকার চেষ্টা করুন। তো এখন যে বিষয়টি সেটা হলো, এখানে দেখতে পাচ্ছেন আমাদের হরিজন্টাল, এখানে দেখতে পাচ্ছেন লাল একটি এবং আমাদের নেভি ব্লু, এটা হচ্ছে হরিজন্টাল আর পিছনে হলো আমাদের ভার্টিক্যাল। তো এখন আপনারা এই জিনিসটা যদি না বোঝেন, যে কাজটি করতে পারেন, প্রথম থেকে আমরা যে এখানে ভার্টিক্যালের যে লাইনটি আমরা ডানেরটা বামে দেবো, বামেরটা ডানে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের কেবলটা কীভাবে, এই যে দেখছেন হলুদটা আমরা এই যে পাতা কালার দেবো এবং পাতা কালারটা আমাদের হলুদ কালারে দেবো। এরপর দেখবো যে আমাদের কী অবস্থা। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেই পাতা কালারটি ছিল, পাতা কালারটি কিন্তু আমরা ডান পাশে দিয়েছি এবং ডান পাশের যে হলুদ কালারটা সেটা কিন্তু আমরা বাঁ পাশে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুইটি লাইন কিন্তু ঘুরিয়ে দিয়েছি। এটা হলো আমাদের ভার্টিক্যাল কেবল আর সামনে দুইটি হরিজন্টাল। আপনারা যদি অনেক সময় দেখেন যে ছবি উল্টো আসে, তো সেক্ষেত্রে আপনার সামনে দুইটি উল্টোবেন, আর যদি দেখেন লেখা উল্টো আসে তাহলে পিছনে দুইটি উল্টোবেন। তো এখন আমরা পুনরায় লাইন দিলাম, লাইন দেওয়ার পর আপনাদেরকে একটু দেখাই। তো পুনরায় লাইন দিলাম, তো লাইন দেওয়ার পর এখন আমরা স্ক্রিনে চলে যাব। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে দেখেন অটো লেখাটা আগে কিন্তু নিচে ছিল আর উল্টো ছিল, এখন কিন্তু আমাদের ঠিক হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা রিমোট দিয়ে পুনরায় দেখাই। দেখছেন ভিউয়ার্স আমাদের কিন্তু পুনরায় কিন্তু ঠিক হয়ে গেছে, আমাদের কিন্তু আগে উল্টো ছিল, এখন কিন্তু সেই উল্টো নেই। তো এভাবেই আপনারা ঠিক করবেন। আর কালারের যে বিষয় সেটাও আপনারা এখান থেকে ঠিক করে নেবেন। তো আমরা এখন সাউন্ড দিয়ে দেখব, দেখেন সাউন্ডের যে ভলিউম সেটাও কিন্তু ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই কিন্তু আগের ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু নতুন সার্কিট লাগাতে গেলে অনেক সময় দেখবেন যে ভার্টিক্যাল সমস্যা হয়, পাওয়ার সেকশন সমস্যা হয়, বিভিন্ন সেকশন সমস্যা হতে পারে। তাই অবশ্যই বেশি বলছি এই জন্যই যে আপনারা এই ভিডিওটা দেখলে কিন্তু নতুন যারা আছেন, যারা সার্কিট লাগাতে চান, অনেক যারা প্রফেশনাল আছেন তারাও কিন্তু নতুন সার্কিট লাগাতে গেলে এরকম সমস্যা কিন্তু আপনারা সম্মুখীন হতে থাকেন। তো এই সার্কিটটি সম্পূর্ণ ডেট ছিল, পাওয়ার আসছিল না, তো এটা নিয়ে আমি অনেক দুশ্চিন্তা করছি। তাই অবশ্যই ভিডিওটা দেখে আসবেন, তাহলে নলেজ বাড়বে এবং পাশাপাশি আপনি অনেক কিছু শিখতে পারবেন। আর বেশি আমাকে অবশ্যই উৎসাহ দিবেন, যত বেশি উৎসাহ দেবেন তত বেশি সামনে ভিডিও পাবেন। আজকে এই পর্যন্তই, দেখাবে নতুন একটি ভিডিওতে। আর আগের ভিডিওতে অবশ্যই আপনারা দেখে আসবেন। ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।